নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এসে বলছি। আমাদের মাছ ধরার ভিডিও। এখানে এই পুকুরটায় মাছ ধরবো আমরা। তোমাদেরকে মাছ কত পাই সেই মাছ ধরার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। কত পাঁক দেখুন, তিনি ফুটে গেছে আর উঠতে পারেনি। পাঁক দেখুন, এত পাঁক যে ডুবে যাচ্ছে পাঁকের ভিতর। দেখতে পাচ্ছ তোমরা কত পাঁকে ফুটে আছে। আর এই মাছটা কি মাছ যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, কমেন্টে আমাকে জানাতে পারো। আর কত পুঁটি মাছ দেখে তো বা। এইটার মধ্যে কত পুঁটি মাছ আছে, যে এই পুঁটি মাছগুলোকে দেখাচ্ছি তোমাদেরকে। কত পুঁটি মাছ দেখবে, এক টেপ ভর্তি পুঁটি মাছ আছে। পুঁটি, চুনো সব মাছ আছে এর মধ্যে। ভেবেছিলাম অনেক পুঁটি মাছ হবে, কিন্তু দেখে আফসোস হয়ে গেল যে পুঁটি মাছ মাত্র 5-6 কিলো পুঁটি মাছ। ভেবেছিলাম টে ভর্তি পুঁটি মাছ হবে, কিন্তু হলো না। পুঁটি মাছ তুলার আগেই দেখি না মরে গেল টের মধ্যে। যদি আরও আগে তুলা যেত তখন পুঁটি মাছগুলো জ্যান্ত রাখতে নাই কোনো ব্যাপার স্যাপার ছিল। পুঁটি মাছগুলো না কাদায় ভর্তি, তাই এই পুঁটি মাছগুলোকে ধুতে হবে। তাই আমি বাঁধ দিয়ে পরিষ্কার করে মাছগুলোকে ধুচ্ছি। ভাগ্য ভালো যে ট্যাংরা মাছ ছিল না, নাইলে আমার হাত একদম ফায়াফাই হয়ে যেত। বন্ধুরা, এই পুঁটি মাছগুলোকে তো আমি ধুয়ে পেলাম। এবার দেখুন পুঁটি মাছগুলোকে কত হয়, আর দেখতেও কত সুন্দর লাগবে, ছাদা ধপধপ করবে, চারদিকে পাতা আছে। আর পুঁটি মাছগুলো দেখুন কত চটয়া চটয়া পুঁটি মাছ। তোমরা এই মাছটাকে চিনো তো আমাকে কমেন্টে জানাতে পারো। দেখুন আমি এখান দিয়ে রাখবো এই নিচেতে। আমি রেখে বলছি তুই লাভ দিস কেন? আরে তুই ওখানে দাঁড়া, পালাটা তুলে দিস। হাই গাইস, আমি দেখুন কত পাঁকে রেখে বলছি। এত পাঁকে যে বয়া, আমি তো ধীরে ধীরে তো নিচে তো রেবেই পড়লাম। পাঁকে এত ফুটে যাচ্ছি আর উঠেতে পারছি না। তো তবু কত পুঁটি মাছ ঘুরিয়েছি। আর পুকুরে এত মাছ থাকবে বলে জানতাম না, এত পোনা মাছ। ভালোই পোনা মাছ পেয়েছি। পোনা মাছের ভিডিওটাও দেখাবো। যাদের মাছ ধরায় খুবই নেচা তারা ঠিক মাছ ধরতে রাখবে। যে যত বয়ুক নাই কেন তারা ঠিক মাছ ধরতে রাখবে। যেমন আমি, বাবা মায়ের রাবতে বারণ করছে, তবু চোখের সামনে এত মাছ দেখে আর থাকতে পারলাম না। তবু নিচে রেবে মাছ তো ঘুরালাম কমসে কম। अब ये मास्टर का ना रे रुक चल रही है अब धरे आय ते हालती हारी है ওই তোরে হালটা আছে তোর হাতে সামনে নে না রে ধর না রে আ টিয়েড়ি কোমর পাঁক দিয়ে আমাকে ঠেয়ে উপরে উঠতে হবে মাছ নিয়ে। কতটা কষ্ট তোমরা বুঝতে পারছো। আমার পা একটু এগাচ্ছে না, তবু আমি উপরে উঠেছি। উঠে দেখি না এখানে একটা বড় ছই মাছ দেখি না খাবি টানছে আয়ার মধ্যে। তো তোমাদেরকে এটাও দেখিয়ে দিলাম। একটার জন্য আসতে হচ্ছে। হয়ে গেছে দেখুন বন্ধুরা, এইটা একটা শিঙি মাছ। এইটা যদি কাঁটা মারে একদম ডোডমা করে দিবে।
আচ্ছা রে, আচ্ছা এখানে এ করে দিচ্ছি বন্ধ, একটা মাছ ঢুকি দে, যাই পাক ফেলে মাছ পেয়েছি বললে, আবার বললি আরে বার করতে পারি আমি। আমি সবাই গোটা শুনে এই একটা জয়ের মধ্যে এসে মাছ গুয়াচ্ছি, কিন্তু এখানে তো এক পিছও মাছ নাই, সবাই বলছে পুঁটি মাছ আছে, তো পুঁটি মাছ খুঁজছি কিন্তু পাচ্ছি না। আর দেখুন সবাইয়ের মধ্যে আমি একাই মাছ ধরছি, মাছ ধরার জোট পাই যাই, আর দাদা উঠে বইলো আর কেউ নাই, তো মাছ ধরার ইচ্ছা থাকবে না। তো দেখুন আমি তো এবার উঠে পড়বো, কিন্তু এবার আমি উঠার টাইমে আমার জিনিসটা দেখুন একবার, আমার টাইটা যেন আমাকে দেখবে মট খাইছে, আমি একদম টোয়ে টোয়ে পড়ে যাচ্ছি, এতটাই কষ্ট। কেন এক গোয়া ফাঁক, কোমর না গোয়া হয়ে গেছে ফাঁক একটা দুটো জায়গায়। তো দেখতে পাবে এর মধ্যে দুটো মাগুর মাছ আছে, একটা শিঙি মাছ আছে, আর একটা বড় ছই মাছ। এইটা দেখো তোমাদেরকে মাগুর শিঙিটাও দেখাচ্ছি, এখানে পাঁক যখন ধুবো সেইটাকে দেখবে। বেশি পাইনি, এত পাঁক, তো এই যে দুটো চিংড়ি মাছ, একটা ছই মাছ, একটা কই মাছ, আর গোটা পুকুরের মধ্যে একটাই রূপচাঁদ পেয়েছি, আর এতটাই পাঁক দেখতে পাচ্ছ তোমরা, যাই উঠতে পারছি নি, চেক বয়টা একদম ফুটে গেছে, আর এখানে তো একটাও রেটা মাছ পাই না। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর দুটো বড় বড় মাছ তোমাদেরকে রাত্রে দেখাচ্ছি, একটা ছই মাছ আর একটা রূপচাঁদ। আর শেয়ার করবে, সাবস্ক্রাইবও যারা নতুন আছো তারা আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই যাবে আজকে। এই ভিডিওটা যদি ভালো লাগে তো আমি আরও নতুন নতুন ভিডিও দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি ভিডিওটাকে এখানেই শেষ করলাম।